আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি মোহাম্মদ বদিউজ্জামান শিবল, ওয়ালটন প্লাজা পঞ্চবটি থেকে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি টর্নেডো ফ্যান। জানেন এই সময়ে যে গরম চলতেছে, ওয়াও, একদম এমন কেউ নাই যে এই অসুস্থতা হয়ে যাচ্ছে না গরমের জন্য। যার কারণে আমরা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি ওয়ালটনে। এই যে আমাদের দুটো কালার পাচ্ছেন, এটাকে বলে ওয়ালটনের হচ্ছে টর্নেডো ফ্যান। টর্নেডো যেমন গতি দিয়ে বাতাস দেয়, আমাদের এই ফ্যান কিন্তু তেমনই গতি দিয়ে বাতাস দেয়, মানে সবকিছু একদম বাতাস দিয়ে ভেঙে ফেলবে। এই ধরনের বাতাস আপনি আমাদের এটাতে পাবেন। এটা শুধুমাত্র এসিতে, মানে কারেন্টে চলবে। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কর্পোরেট নিতে পারবেন, ডিলার নিতে পারবেন, ক্যাশে নিতে পারবেন। সেই সাথে আমি আপনাদেরকে এখন দেখাই দিব যে বাতাসের পাওয়ারটা কেমন। আমি ফ্যানটা চালু করলাম, এটা যদি ঘুরিয়ে দেন, এই যে মুভ করছে, মুভ করার মাধ্যমে কি হবে, বাতাসটা পুরোটুকু ছড়াই দিবে। আমরা যদি চাই যে ছড়াই নিব না, তাহলে এটা কিন্তু আমরা আটকাই দিতে পারি। এন্ড বাতাসের ফ্লোটা বোঝা যাচ্ছে না। আমি এটা একটা ব্যাগের সাহায্যে আমি বাতাসের ফ্লোটা দেখানোর চেষ্টা করতেছি। বাতাসের এত ফ্লো আপনি দেখলেই বুঝতে পারবেন, একদম পুরোটুকু খুবই ফ্লো। হ্যাঁ, তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা কন্ট্রাক্ট নাম্বারে আমি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে সবাই।